বৈশাখ বললো ইস আমি ছিলাম ভাগ্যিস, নাই নতুন বছর আসে। জ্যৈষ্ঠ বলল থাম, লোকে কেমন খেত আম, যদি না আমি থাকতাম পাশে। আষাঢ় বলল থাক, তোদের বর্ষপূর্তি রাখ, আমি বাঁচাই গরমের শেষে। শ্রাবণ বলল ইস, লোকে কোথায় পেত ইলিশ, নদীর পাশে না দাঁড়ালে এসে। ভাদ্র বলল ইসে আমি কম যাই বা কিসে, আমার সাথেই শুরু শরতের যাত্রা। আশ্বিন বলে থাম, তোর গরমে ঝড়ে ঘাম, আমি আনি আগমনের বার্তা। কার্তিক বলে বেটা তোদের ঝগড়া এবার মেটা, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর। অঘ্রাণ বলে ঠিক বলেছিস সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূর। পৌষ বলল বেশ হোক ঝগড়াঝাটির শেষ, আমি বয়ে দিলাম শীতল হাওয়ার রেশ। মাঘ বলল ওরে তুই টেক্কা দিবি মোরে, আমি না থাকলে লেপের মজা শেষ। ফাগুন বলল দেখ আমি এনেছি রঙের ব্যাগ, রঙিন ফুলে বৃক্ষ উঠবে তুলে। চৈত্র বলল আয় হোক বছরের অবসান, নতুনের ভার বৈশাখে দি তুলে। নমস্কার, আমি মধুমিতা বসু, আমি আসছি রেড এফএমের পয়লা বৈঠকে। থাকবে কবিতা, গল্প, নানান রকম আড্ডা তোমাদের সাথে। শুনতে থাকো রেড এফএম, বাজাতে রাখো। টিউন ইন টু রেড এফএম পয়লা বৈঠক উইথ মধুমিতা বসু।